আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চিকিৎসা বিষয়ক চ্যানেল আল মদিনা হোমিও চিকিৎসালয়। এই চ্যানেলের মাধ্যমে আপনাদের নানা রকম তথ্যাবলি দেওয়া হয়, রোগ সংক্রান্ত নানা রকম তথ্যাবলি দেওয়া হয়। আশা করি আপনারা আপনাদের সমস্যা অনুযায়ী ভিডিওগুলো দেখছেন এবং উপকৃত হচ্ছেন। তো বন্ধুগণ, বরাবরের মতো চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি রোগ নিয়ে, নতুন একটি বিষয় নিয়ে। তো আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব, এই বিষয়টি হলো কাশির সাথে শ্বাসকষ্ট, যাকে ইংরেজিতে বলা হয় বা ডাক্তারি ভাষায় বলা হয় শর্টনেস অফ ব্রেথ উইথ কাউচ। তো এই বিষয় নিয়ে যারা বিস্তারিত জানতে চান, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরো ভিডিওটি না টেনে দেখবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে প্রত্যেকটি ভিডিও আপনারা আমি ছাড়ার সাথে সাথেই পেয়ে যান। তো বন্ধুগণ, প্রথমেই আমরা জেনে নেই কাশি কি, কয় ধরনের কাশি রয়েছে, কাশি হলে কি কি সমস্যা হতে পারে, কাশির সাথে শ্বাসকষ্ট হলে আপনাদের কি কি লক্ষণ থাকবে এবং আপনাদের কি কি সমস্যা আপনারা পড়তে পারেন সে সম্পর্কে আপনাদের আজকে আমি ধারণা দিব। তো বন্ধুগণ, বাংলাদেশে শ্বাসতন্ত্রের রোগগুলোর মধ্যে সর্বাধিক প্রচলিত একটি সমস্যা হচ্ছে কাশি। সব বয়সের মানুষের জীবনে কোনো না কোনো সময় কাশি হয়ে থাকে। কাশি হলে আপনার বুঝে নিতে হবে শ্বাস প্রশ্বাস নালীতে কোনো না কোনো জায়গায় সমস্যা হচ্ছে। নানা কারণে আপনার এই সমস্যা হতে পারে, যেমন অ্যালার্জি, জলবায়ুর পরিবর্তন, ধূমপান ইত্যাদির কারণে আপনার কাশি হয়ে থাকতে পারে। কাশি উঠলে সাধারণত শরীরের পেট, কোমর, পিঠ ইত্যাদি অংশের কাজ করে থাকে। তাছাড়া কাশি বেশি দিন থাকলে জটিল অবস্থাও হতে পারে। বন্ধুগণ, কাশি সাধারণত এক প্রকার আকস্মিক প্রক্রিয়া, যা আপনার দেহের বিভিন্ন অংশকে উত্তেজিত করে তোলে এবং আপনার এই কাজটিকে বিরক্তকর করে তোলে, যা আপনার শ্বাস প্রশ্বাস নালীকে রক্ষা করতে সহায়তা করে থাকে। বন্ধুগণ, কাশি সাধারণত দুই প্রকারের হয়ে থাকে, একটি হলো শুকনো জাতীয় কাশি আর একটি হলো কফযুক্ত কাশি। তো বন্ধুগণ, আপনাদের যদি কাশির সাথে শ্বাসকষ্ট হয়ে থাকে, অর্থাৎ আপনার কাশির সাথে যদি শ্বাস নিতে সমস্যা হয়ে থাকে, শ্বাস প্রশ্বাস নিতে সমস্যা হয়ে থাকে, তাহলে আপনারা প্রথমত আদা ছেঁচে আদার রস বা তুলসী পাতার রস খেলে আপনার এই সমস্যা কিছুটা কমে যাবে। তাছাড়া আমি এখন কিছু ওষুধের কথা বলবো। এই ওষুধগুলো যদি আপনার লক্ষণের সাথে আপনি সেবন করে থাকেন, তাহলে আপনার এই সমস্যাগুলো স্থায়ীভাবে আরোগ্য হবে এবং আপনি কিছুদিনের মধ্যেই আরোগ্য লাভ করতে পারবেন। তো বন্ধুগণ, আমি এখন যে ওষুধগুলোর কথা বলবো, এগুলো যদি আপনাদের লক্ষণের সাথে মিলে যায় তাহলে আপনারা সেবন করবেন, আর যদি আপনাদের লক্ষণের সাথে না মিলে তাহলে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন, বা নিচে আমার নাম্বার দেওয়া আছে, আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। পার্সেলেও আপনারা আমাদের থেকে ওষুধগুলো সংগ্রহ করতে পারেন। তো বন্ধুগণ, প্রথমেই যে ওষুধটির কথা বলবো, এই ওষুধটির নাম হলো স্পঞ্জিয়া 30 এই ওষুধটি। বন্ধুগণ, এই ওষুধটির লক্ষণ হচ্ছে ঘুম থেকে উঠার পরে যদি শ্বাসকষ্ট সমস্যা আপনার উঠে, ঘুম থেকে উঠার সময় যদি আপনার শ্বাসকষ্ট উঠে, তার জন্য যদি প্রবল শ্বাসকষ্ট হয়, প্রবল কাশি উঠে এবং আপনার চেহারা লাল হয়ে যায়, উৎকণ্ঠা উঠে, শ্বাসকষ্ট উঠে, উদ্বিগ্ন হয়ে যায়, ঘাম হয়, তাহলে আপনারা এই ওষুধটি সেবন করবেন। এই ওষুধটি আপনারা যারা বড় রয়েছেন 3 ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করবেন, আর যারা ছোট রয়েছে 1 ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে। বন্ধুগণ, এর পরবর্তীতে যে ওষুধটি রয়েছে, এই ওষুধটির নাম হলো পেট্রোলিয়াম 30 এই ওষুধটি। বন্ধুগণ, এই ওষুধটির লক্ষণ হচ্ছে আপনাদের যদি শীতকালে যদি আপনাদের এই সমস্যা বেড়ে যায়, শীতকালে যদি আপনাদের শ্বাসকষ্ট বেড়ে যায়, কাশির এই সমস্যা বেড়ে যায়, তাহলে আপনারা এই ওষুধটি সেবন করতে পারেন। এই ওষুধটি আপনারা যারা বড় রয়েছেন 3 ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করবেন, আর যারা ছোট রয়েছেন 1 ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে। বন্ধুগণ, এর পরবর্তীতে যে ওষুধটি রয়েছে, ওষুধটির নাম হলো কক্কাসিকাতি 30 এই ওষুধটি। বন্ধুগণ, এই ওষুধটির লক্ষণ হচ্ছে যদি শ্বাসনালীর উগ্রভাবে অথবা শ্বাসনালীর প্রথম দিক দিয়ে যদি আপনার সুরসুরি অনুভূত হয়, চুলকানি থাকে, তার সাথে যদি আপনার শ্বাসকষ্ট থাকে, কাশি থাকে, তাহলে আপনারা এই ওষুধটি সেবন করতে পারেন। এই ওষুধটি আপনারা যারা বড় রয়েছেন 3 ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করবেন, আর যারা ছোট রয়েছে 1 ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে। বন্ধুগণ, এর পরবর্তীতে যে ওষুধটি রয়েছে, এই ওষুধটির নাম হলো একালাইফা ইন্ডিকা মাদার এই ওষুধটি। বন্ধুগণ, এই ওষুধটির লক্ষণ হচ্ছে যদি আপনাদের অত্যন্ত কাশি উঠে, কাশতে কাশতে যদি মুখ দিয়ে রক্ত বেরিয়ে আসে, অত্যন্ত কাশি থাকে, শ্বাসকষ্ট থাকে, কাশতে কাশতে নাক মুখ দিয়ে রক্ত বেরিয়ে আসে, তাহলে আপনারা এই ওষুধটি সেবন করতে পারেন। এই ওষুধটি আপনারা যারা বড়রা রয়েছেন 10 ফোঁটা করে
আধা কাপ পানির সাথে খাওয়ার পর সেবন করবেন। আর যারা ছোটরা রয়েছে 5 ফোঁটা করে আধা কাপ পানির সাথে খাওয়ার পর সেবন করতে হবে। বন্ধুগণ, সর্বশেষ আমার মাঝে যে ওষুধটি রয়েছে এই ওষুধটির নাম হলো বেসিলিনাম 200। বেসিলিনাম 200 এই ওষুধটি। বন্ধুগণ, এই ওষুধটির লক্ষণ হচ্ছে বৃদ্ধদের রাত্রের সময়, বৃদ্ধদের রাত্রিকালীন কাশির সাথে প্রচুর কফ উঠবে, কাশতে কাশতে দম বন্ধ হয়ে যাবে। এরকম যদি হয়ে থাকে, শ্বাসকষ্ট থাকে, কাশতে কাশতে দম বন্ধ হয়ে যায়, এরকম অনুভূতি হয়, বিশেষ করে বৃদ্ধদের যদি এই সমস্যাটি হয়ে থাকে, তার পাশাপাশি প্রচুর গয়ার উঠে অর্থাৎ প্রচুর যদি কফ উঠে, তাহলে আপনারা এই ওষুধটি সেবন করতে পারেন। এই ওষুধটি আপনারা যারা বৃদ্ধরা রয়েছেন বা বড়রা রয়েছেন 3 ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করবেন। আর যারা ছোটরা রয়েছে 1 ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে। বন্ধুগণ, আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। যদি আপনাদের শ্বাসকষ্টের সাথে কাশির সমস্যা থেকে থাকে, তাহলে আমার ভিডিওটি দেখবেন, যাদের রয়েছে তাদের সাথে বেশি বেশি শেয়ার করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিবেন। অবশ্যই লাইকে একটি প্রেস করে দিবেন, লাইক করবেন বেশি বেশি আমার ভিডিওটি। আর আমাদের জন্য আপনারা বেশি বেশি দোয়া করবেন, যেন আমাদের চ্যানেলটি আরও বড় হয় এবং আপনাদের বেশি বেশি স্বাস্থ্য বিষয়ক ভিডিও দিতে পারি। পার্সেলের ব্যবস্থা আছে, সবাই আমার কাছে পার্সেলে ওষুধ নিতে পারেন। ইমোর ব্যবস্থা আছে, ইমোতে আপনার সমস্যা আমাকে ছবি তুলে পাঠাতে পারেন। তো বন্ধুগণ, আজকে পর্যন্ত রাখছি। ভালো থাকবেন আপনারা, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।